কি খাচ্ছ? ওই জন্যই আরো মানে একটা অন্যরকম গন্ধ, বেশ সুন্দর হয়েছে। কে বানালো? দিদি রানী খুব ভালো হয়েছে। মেশো তো আজকে তোর কি খাচ্ছ দিদি ভাই? মেশো তো দারুণ খেয়েছে। আমি তো দুপুরে ভাত খাবে না। আমি তো 6টা পরোটা খেয়ে নিই। হ্যাঁ মেশো দুপুরে ভাত খাবে। আমি 6টা পরোটা খেয়ে নিলাম, পেট পুরো ভর্তি একদম। দারুণ হয়েছে নাকি পরোটাটা? দারুণ দারুণ পরোটাটা, যেমন সবজিটা আরো ভালো। সবজিটা আরো ভালো হয়েছে।